আমার চ্যানেলে কি প্রথমবার? তাহলে হেলথ এবং বিউটি সংক্রান্ত যে কোনো সমস্যা থেকে মুক্তি পেতে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে একদমই ভুলবে না, কারণ এর ফলে আমি যখনই কোনো নতুন ভিডিও ছাড়বো তার নোটিফিকেশান তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাবে। বিউটি অ্যান্ড আয়ুর্বেদে আপনাদের সবাইকে স্বাগত। ছোট ছোট বাচ্চারা প্রায় সময় সর্দি কাশিতে ভুগে থাকে। চিকিৎসকরা বলে থাকেন যে শিশুদের 1 বছরে 5-6 বার সর্দি বা ফ্লু হওয়া খুবই সাধারণ ব্যাপার। বেশিরভাগ সময় এটি শিশুদের দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতার কারণে হতে পারে, তবে একবার ঠান্ডা লাগলে তা সহজে সারতে চায় না। আর সর্দির কারণে শিশু বেশ অস্বস্তিতে ভোগে। মায়েদের কষ্ট তো আছেই, এই সময় ঘুমের ব্যাঘাত, খাবার না খাওয়া, বিরক্ত করার প্রবণতাও বেশি দেখতে পাওয়া যায়। এক্ষেত্রে শিশুরোগ বিশেষজ্ঞদের মতে ছোট বাচ্চাদের সর্দি কাশি হলে হুটহাট করে তাদেরকে অ্যালোপ্যাথিক ওষুধ না খাওয়ানোই ভালো, তবে আপনি ঘরোয়া উপায়ে সাহায্য নিতে পারেন। এই জন্য আপনাকে সাহায্য করবে ঘরোয়া কিছু টোটকা। তো সেই ঘরোয়া সহজ কয়েকটি টোটকা জেনে নিন। 1. আদা এবং মধুর মিশ্রণ খুবই উপকারী। আদার রসের সঙ্গে মধু মিশিয়ে নিন। এবার এই মিশ্রণটি দিনে 2 থেকে 3 বার আপনার শিশুকে খাওয়ান। 2-3 দিনের মধ্যেই আপনি দেখবেন আপনার শিশুর সর্দি কাশির সমস্যা অনেকটাই কমে গিয়েছে। 2. সর্ষের তেল শিশুদের সর্দি সারানোর ক্ষেত্রে খুবই উপকারী। 2 কোয়া রসুন এবং কিছু কালো জিরের বীজ দিয়ে সর্ষের তেল গরম করে নিন। এবার ওই তেল দিয়ে আপনার শিশুর পায়ের পাতা, পিঠ, হাতের তালু এবং বুকে আলতো হাতে মালিশ করুন। দিনে 2 বার এটি করতে পারেন। এটি চটজলদি আপনার শিশুর সর্দি এবং কফকে বুক থেকে নামিয়ে দিতে এবং তার জ্বরকে কমিয়ে তুলতে সাহায্য করবে। 3. নারকেল তেল এবং কর্পূর। নারকেল তেলে অল্প কর্পূর দিয়ে এটি গরম করে নিন। এটি আপনার বাচ্চার বুকে, পিঠে এবং গলায় আলতোভাবে লাগিয়ে দিন। দেখবেন অনেক উপকার পাবেন। তবে আপনার সন্তানের যদি নারকেল তেলের দ্বারা ঠান্ডা লাগার সমস্যা থেকে থাকে তাহলে এটি ব্যবহার করবেন না। ছোট ছোট সন্তানদের জ্বর, সর্দি, কাশি ইত্যাদি হলে হুটহাট করে ওষুধ না খাওয়ানোই ভালো, কারণ এগুলো যেমন শিশুকে তাড়াতাড়ি আরাম দেয়, ঠিক তেমনই এগুলো নানা ধরনের সাইড এফেক্টও রয়েছে, যার দরুন শিশুরা অন্যান্য নানা রোগেও আক্রান্ত হয়ে যেতে পারে। তাই ঘরোয়া উপায় অবলম্বন করুন এবং শিশুকে সুস্থ রাখার সাথে সাথে তাড়াতাড়ি সারিয়েও তুলুন। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন এবং আরও নতুন নতুন তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।